আমার ফেজার বাইক নিয়ে আমার ফ্রেন্ড কিন্তু এক মনে চালিয়ে যাচ্ছে। আমার মনে হয় সে এটার থেকে বেশি কমফোর্ট সে বর্তমান ক্র্যাশ সুজুকি জিক্সার এফআই এবিএস এবং তো এই যে দেখেন বলতে বলতে এটা চালিয়ে তারপরে একটু কথা বলি আপনাদের সাথে, হয়তো যে চেঞ্জ করি। আর যেহেতু এই বাইকে সুইচ করার একটা ইচ্ছা আছে, তাই এটা 148 কেজির আর আমার ফেজারটা হচ্ছে 137 কেজি, তো সেই তুলনায় আর এই বাইকের ড্যাশবোর্ডটা কিন্তু দেখতে খুবই চমৎকার। আমার কাছে পার্সোনালি সিবিআর এর যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। এখন আমি যাচ্ছি ফরিদপুরে, আর দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু নতুন একটা বাইক নিয়ে ফরিদপুরে যাচ্ছি। আর এই যে আমার বাইকটা নিয়ে আমার ফ্রেন্ড চালিয়ে যাচ্ছে। তো আমি মূলত ঢাকা থেকে মানিকগঞ্জ পর্যন্ত আসলাম আমার এই বাইকটা চালায়, তারপর হচ্ছে ওর সাথে আমার বাইকটা সুইচ করলাম। তো দেখতেই পাচ্ছেন আমার ফেজার বাইক নিয়ে আমার ফ্রেন্ড কিন্তু এক মনে চালিয়ে যাচ্ছে। আমার মনে হয় সে এটার থেকে বেশি কমফোর্ট আমার ফেজারে পাইছে। এই বাইকটা চালানোর একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য তো অবশ্যই আছে। আমি যেহেতু আমার ফেজার বাইক প্রায় 4 বছর চালিয়েছি, তো এখন মনে হচ্ছে একটু আপগ্রেড করা দরকার। যদিও ফেজার চালায় অনেক কমফোর্ট এবং আরাম পাইছি, আর ইয়ামাহার বাইক আসলে মানে এর বিকল্প অন্য কোনো বাইক হয় বলে আমার মনে হয় না। কিন্তু একই মডেল যেহেতু অনেকদিন চালিয়ে ফেলেছি, এখন মনে হচ্ছে একটু চেঞ্জ করি। আর যেহেতু এই বাইকে সুইচ করার একটা ইচ্ছা আছে, তাই এই বাইকটার একরকম একটা রিভিউ বা ফিডব্যাকটা কেমন, ব্রেক কন্ট্রোল, ব্যালেন্স, এগুলো দেখার জন্যই লং ওয়েতে এই বাইকটা আজকে চালাচ্ছি। আসলে শহরের ভিতরে 2-3 কিলো চালিয়ে কিন্তু একটা বাইকের প্রপার ব্যালেন্স কন্ট্রোল এগুলা মানে ভালো আইডিয়া কিন্তু পাওয়া যায় না। এই কারণে আসলে হাইওয়েতে চালানো। তো দেখি আপনাদের একটু রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে বাংলাদেশের বর্তমান ক্র্যাশ সুজুকি জিক্সার এফআই এবিএস এবং এর যে স্পেশাল কালার ম্যাট ব্ল্যাক এডিশন, সেই বাইকটা। তো এই বাইকটা আসলে প্রথম দেখাতে যে কেউ এর প্রেমে পড়বে, আমি আসলে তার ব্যতিক্রম নই। ফুল ফেয়ার্ড একটা স্পোর্টস বাইকের শেপ দেখতেই পাচ্ছেন। আর আকাশে একটু মেঘ করছে, বাইকটা চালিয়ে তারপরে একটু কথা বলি আপনাদের সাথে, হয়তো যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো এই যে প্রথমে যে গো লেখাটা আসে, এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। R15 এরকম কিছু একটা লেখা আসে, রেসিং বাডি বা কিছু একটা। যাই হোক, আমি প্রথমে একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি, কারণ দেখতেই পাচ্ছেন বাইকে স্পিড মিটারের কানেকশনটা ডিসকানেক্ট করা। তো এটা যার বাইক সে হয়তো সঙ্গত কারণে করেছে, যাই হোক ওই বিষয়ে আমরা না যাই। তবে কানেকশনটা করা থাকলে আপনাদেরকে এর যে র পাওয়ার বা টর্ক এই সম্বন্ধে আরো প্র্যাকটিক্যালি আইডিয়া দিতে পারতাম। তো এর মাঝখানে বৃষ্টি হয়ে গেল, দেখতে পাচ্ছেন রাস্তা বেশ ভেজা, একটু সাবধানে বাইক চালাতে হবে। যদিও এবিএস সিস্টেম আছে, তারপর আসলে সাবধানতার কোনো মাইন্ড নাই। তো এই যে দেখেন বলতে বলতে আঙ্কেল একটা 4V নিয়ে কোনো প্রকার সেফটি ছাড়াই, হেলমেট কিছুই পরে নাই, সে উল্টা পাশ দিয়ে সে রাস্তায় কর্নারিং করে আমার সাইডে চলে আসছে। তো যাই হোক, আপনারা একটু সাবধানে খেয়াল করে বাইক চালাবেন, কারণ এই ধরনের লোকজন যে কখন আপনার সামনে এসে পড়বে আপনি টেরও পাবেন না। তো এই বাইকটার ইনিশিয়াল টর্ক বা রেডি পিক আপ কিন্তু যথেষ্ট ভালো এবং অনেক স্মুথলি টান ওঠে। বাইকটা প্রায় 13,000 কিলোর কাছাকাছি চালানো হয়েছে, তো এখনো বাইকটা কিন্তু অনেক স্মুথ। আর দিন দিন এইটা আরো চালানোর পরে হয়তো আরো বেশি স্মুথ আউটপুট পাওয়া যাবে এর থেকে। এই যে দেখেন আমার ফ্রেন্ড আমার ফেজার বাইকটা চালিয়ে খুব বেশ এনজয় করছে আর কি, দেখতে বেশ ভালো লাগছে বাইকটা। আর এই বাইকটার ব্রেকিং সিস্টেম কিন্তু আপনারা সবাই জানেন, সিঙ্গেল চ্যানেল এবিএস, পিছে ডিস্ক ব্রেক, তো যথেষ্ট স্টেবল এবং ব্রেকিং ব্যালেন্স কিন্তু অনেক ভালো, অনেক ভালো ব্রেকিং পারফরমেন্স পাওয়া যায়। যদিও এবিএসটা মাঝে মাঝে একটু ছেড়ে দেয়, আমি আমার কাছে মনে হয়েছে। আর বলতে বলতে একটা কর্নারিং করলাম, কিন্তু আমার কাছে গাড়িটা কিন্তু একটু হেভি মনে হলো, যেহেতু এটা 148 কেজির আর আমার ফেজারটা হচ্ছে 137 কেজি, তো সেই তুলনায় একটু অভ্যস্ততার কারণ হয়তো আমার কাছে বাইকটা বেশ হেভি লাগতেছে। আস্তে আস্তে তো এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো যেটা বলছিলাম, এটার স্পিড ব্রেকারে গেলে মাঝে মাঝে এবিএসটা ফেল করে, এটা হয়তো বা 2-1 বার হতে পারে, তো এটা কোনো মেজর ইস্যু না। আর এই বাইকের ড্যাশবোর্ডটা কিন্তু দেখতে খুবই চমৎকার। আমার কাছে পার্সোনালি সিবিআর এর যে আগের মডেলটা আছে, সেই মডেলটার ইন্টেরিয়র মতো লাগে, বেশ সুন্দর দেখতে। আর এর বিল্ড কোয়ালিটি
মানে একটা প্রিমিয়াম স্পোর্টস বাইক R15 বা সিবিআর এর যে ড্যাশবোর্ডে বিল্ড কোয়ালিটি, সেম সেই ধরনের বিল্ড কোয়ালিটি এর ভিতর দেওয়া হয়েছে, এবং এটা হচ্ছে আমার এই বাইকটা পছন্দের অন্যতম প্রধান কারণ। অন্যদিকে ফেজার বাইকের ড্যাশবোর্ডটা দেখতে বেশ বড় সড়ো, তো এই কারণে আসলে আমার মনে হয় যে এই বাইকটা যেমন একটা কম্প্যাক্ট স্পোর্টস শেপের, ফেজার বাইকটা এই ধরনের একটা শেপ দিলে কিন্তু বাইকটা দেখতে আরো বেশি প্রিমিয়াম লাগতো। তো যাই হোক, এই বাইকটার লুকিং গ্লাসগুলো কিন্তু যথেষ্ট ওয়াইড, আর ভিউ অ্যাঙ্গেল অনেকটাই বেশি পাওয়া যায়। তো অনেকের কাছে আসলে এটা নিয়ে দ্বিমত আছে, অনেকেই বলে এই লুকিং গ্লাসগুলো অনেক অনেক বেশি ওয়াইড, সিটি ভিউ দিয়ে চালাতে কষ্ট হয়। আমি মনে করি আসলে এটা বাইকের দোষ না, এটা আসলে চালকেরই দোষ। কারণ লুকিং গ্লাসটা কিন্তু আপনার হ্যান্ডেলের থেকেও ওয়াইড কিছুটা কম। আর এই বাইকটার ড্যাশবোর্ডে একটা নেগেটিভ দিক আছে, সেটা হচ্ছে এর মাথাটা বা এই যে ভাইজরটা আছে, এই ভাইজরটা কিন্তু যথেষ্ট ছোট। যদিও এই বাইকটাতে আমার ফ্রেন্ড আফটার মার্কেট একটা ডার্ক ভাইজর মানে মডিফাই করে লাগাইছে, কিন্তু আমার কাছে আসলে এই যে এটা যে ক্লিয়ার ভাইজরটা আছে সেটা লুকটাই বেশি ভালো লাগে। তো হয়তো বাইকটার ভাইজরটা বা হাইটটা একটু বেশি হলে আরো বেশি সুন্দর লাগতো দেখতে। অনেকে কিন্তু এই বাইকের একটা কমপ্লেন করে যে এই বাইকটা নাকি 40 থেকে 50 কিলো যাওয়ার পরে ইঞ্জিনটা অনেক বেশি গরম হয়ে যায়। তো আমার কাছে কিন্তু তেমনটা মনে হয় না, আমি কিন্তু প্রায় 50 কিলোর কাছাকাছি বাইকটা চালিয়ে ফেলেছি। তো যেহেতু একটা ফুল ফেয়ার স্পোর্টস বাইক, কিছুটা হিটিং ইস্যু থাকতে পারে, তবে ওই লেভেলে না যতটা আসলে শোনা যায়। তো আমার পার্সোনাল সাজেশন থাকবে, যেহেতু এটা একটা ফুল ফেয়ার স্পোর্টস শেপের বাইক কিন্তু এয়ার কুলিং, বাতাস পাসিংটা কম হবে এটাই স্বাভাবিক। তো মিনিমাম 80 থেকে 90 কিলো পর পর একটা ব্রেক দেওয়া উচিত লং ট্যুরের ক্ষেত্রে। আর তাছাড়া বাইকের ইঞ্জিন হিটিং ইস্যু এগুলা অনেকাংশে ডিপেন্ড করে বাইকের ইউজারের উপরেও। তো আপনাদের সেটা মাথায় রেখে বাইকটাকে যত্নশীলভাবেই চালাতে হবে। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আজকে আর কথা বাড়াবো না। আমিও প্রায় আমার গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।